হাই বন্ধুরা, টেকবাস্কেট চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি আনবক্সিং করব মার্ক 160 হোম থিয়েটারের, যেটা 5.1 চ্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে আছে পাওয়ারফুল ব্যাস, ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড, 16,000 PMPO অ্যান্ড স্টাইলিশ ডিজাইন। বন্ধুরা, আপনারা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এখানে উপরে ডিজাইনটি দেওয়া আছে। তো চলুন তাড়াতাড়ি আনবক্সিংটা করে নেওয়া হোক। করে নিই। তো বক্স আমরা খুলে ফেলেছি, এখন দেখা যাক বক্সের ভেতর কী আছে। প্রথমে কার্ডবোর্ডটাকে সরিয়ে দিলে আমরা পাবো পাঁচটি স্যাটেলাইট স্পিকার। এটা হলো সেন্টার স্পিকার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুটো স্পিকার দেওয়া হয়েছে এবং ওয়াল মাউন্টিংয়ের জন্য এখানে দুটো ওয়াল মাউন্টার দেওয়া হয়েছে। এছাড়াও যদি আপনি স্ট্যান্ড করতে চান তো এখানে চারটে রাবারের গ্রিপ দেওয়া হয়েছে যাতে এটা স্লিপ কেটে না যেতে পারে। তো এখন এটাকে সরিয়ে দিই। এছাড়াও চারটি স্যাটেলাইট স্পিকার দেওয়া হয়েছে। এগুলো সাইডের স্পিকার। এগুলো হচ্ছে সাইডের স্পিকার এবং এগুলো যথেষ্ট বড়ই দেওয়া হয়েছে ওয়াল মাউন্টিংয়ের জন্য, যাতে আপনি এরমভাবে ওয়াল মাউন্টিং করতে পারেন। তো চলুন তাড়াতাড়ি স্পিকারগুলোকে বাক্স থেকে বের করে নেওয়া হচ্ছে। এর উপরের দিকটা এরকম এবং এখানে আছে মার্কের ব্র্যান্ডিং। এটি 3 নম্বর স্পিকার। প্রতিটা স্পিকারে এটা 3 নম্বর স্পিকার এবং প্রতিটা স্পিকারেই ওয়াল মাউন্টিংয়ের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে আপনি ওয়ালে ঝোলাতে পারেন, সেই জন্য। এটা হলো চতুর্থ স্পিকার। প্রত্যেকটা স্পিকারেই দুটো করে স্যাটেলাইট স্পিকার দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কোনো টুইটারের ব্যবহার, শুধুমাত্র স্পিকারই দেওয়া হয়েছে। তো যারা টুইটার ভাবছেন, এগুলো টুইটার নয়, সবগুলোই স্পিকার। এছাড়াও দুটো করে চারটে স্ট্যান্ড। যদি আপনি স্ট্যান্ড করতে চান তাহলে আপনি স্ট্যান্ডগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও এটি হলো FM রেডিওর জন্য একটি ওয়্যার। এছাড়াও এটি হলো আপনি যদি টিভির সঙ্গে কানেকশন করতে চান তার জন্য এটি অডিও ভিডিও কেবল। চলুন এটাকে সরিয়ে নিলে আপনারা পাবো এটা হলো সাবউফার। তো সাবউফারটি ভীষণই বড় এবং খুবই হেভি, প্রচণ্ড ভারী। এটা স্পিকারটি পুরোপুরি ওপেন করার পর আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও পেয়ে যাবেন আপনি একটি রিমোট। এটা হলো সেই রিমোট। বন্ধুরা, এটা হচ্ছে মার্কের 160 হোম থিয়েটার, যেটার লুকটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এরমভাবে রাখতে পারেন টেবিলের ওপর স্ট্যান্ড দিয়ে, অথবা আপনি দেওয়ালে ওয়াল মাউন্টও করতে পারেন। তো চলুন একবার ওভারভিউটা দিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো সাবউফার দেওয়া হয়েছে এবং সঙ্গে এখানে আপনার LED লাইটও আপনি পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে আপনার এখানে একটা LED ডিসপ্লে দেওয়া হয়েছে। তো এখানে আপনি বিভিন্ন কালারের মাল্টি কালার LED দেওয়া হয়েছে, এটা আপনি পেয়ে যাবেন। এছাড়াও এখানে পাওয়া যাবে, এটা হচ্ছে মার্কের ব্র্যান্ডিং। এছাড়াও সেন্ট্রাল স্যাটেলাইট স্পিকারের উপরে
মার্কের ব্র্যান্ডিং দেওয়া হয়েছে। এছাড়াও এখানে যে বাটনগুলো দেওয়া হয়েছে, একটু জুম করে দিই, একটু জুম করলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে ভলিউম প্লাস, এখানে ভলিউম মাইনাস, এছাড়া এটা হচ্ছে সোর্স বাটন এবং এখানে প্লে পজ বাটন দেওয়া হয়েছে। এছাড়াও এখানে মেমোরি কার্ডের স্লট এবং এখানে ইউএসবি আউটপুট দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে সেই সাবউফারের, এটা হচ্ছে হাওয়া পাস করার জায়গা, এটা হচ্ছে এয়ার পাস হবে এখান থেকে। এবং এটা এখান থেকে দেখাতে পারছি না আপনি, তবু দেখুন আপনি, আমি যতটা পারছি ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি। এখানে দেখুন যাতে পোকামাকড় ঢুকতে না পারে সেই জন্য গার্ড দেওয়া হয়েছে এখানে। এটা হচ্ছে হোম থিয়েটারের ব্যাক সাইড। এখানে দেখুন লেখা আছে, এটা হচ্ছে মার্কের লোগো। এছাড়া আপনি এইসব পোর্টগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে অক্সের পোর্ট দেওয়া হয়েছে, এখানে অক্সের পোর্ট দেওয়া হয়েছে, এটা অ্যান্টেনা পোর্ট। এছাড়াও আপনি এরকমভাবে কানেকশন করে নিতে পারবেন। এটা হলো অন অফ বাটন, এখান থেকে আপনি পাওয়ারটাকে ডাইরেক্ট অফ করতে পারবেন। তো হোম থিয়েটারের স্পেসিফিকেশনটা একবার বলে দিই। পাওয়ার আউটপুট হচ্ছে 160 ওয়াট, পাওয়ার সোর্স হচ্ছে এসি 230 ভোল্ট, ব্লুটুথ ভার্সন হচ্ছে 4.2, ওয়্যারলেস রেঞ্জ হচ্ছে 10 মিটার, 10 মিটার, মেমোরি কার্ড স্লট আছে এবং ওয়্যারলেস মিউজিক আপনি ব্লুটুথের মাধ্যমে স্ট্রিম করতে পারবেন। একটি সাবউফার, 5টি স্যাটেলাইট স্পিকার, একটি RCA কেবল, একটি রিমোট, একটি ইউজার ম্যানুয়াল এবং FM অ্যান্টেনা কেবল। এর মডেল নাম্বার হচ্ছে MA160W51, 5.1 চ্যানেল। ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে 20 থেকে 170 হার্জ, ইম্পিডেন্স হচ্ছে 4, এটা ব্ল্যাক কালার। সাবউফার একটি আপনি পেয়ে যাবেন। এছাড়াও প্রোডাক্ট ডিটেলসে যদি যাই, এর যে ড্রাইভার আছে, সাবউফারের ড্রাইভারের সাইজ হচ্ছে 6.25 ইঞ্চ এবং স্যাটেলাইট স্পিকারের হচ্ছে 3 ইঞ্চ স্যাটেলাইট স্পিকার আপনি পেয়ে যাচ্ছেন। অডিও ফিচারের কথা বললে এখানে সিঙ্গেল নয়েজ রেশিও হচ্ছে 60 ডেসিবেল, ম্যাক্সিমাম আউটপুট RMS পার স্যাটেলাইট হচ্ছে 18 ওয়াট আউটপুট এবং ম্যাক্সিমাম আউটপুট সাবউফারে হচ্ছে 70 ওয়াট এবং ম্যাক্সিমাম আউটপুট সেন্টার স্যাটেলাইট হচ্ছে 18 ওয়াট। পুরোপুরি কাঠের তৈরি এবং এছাড়াও যে গ্রিলগুলো আছে সেগুলো পুরোপুরি মেটালিক গ্রিল এবং চ্যাসিসটাও মেটালিক। এছাড়া আপনি পেয়ে যাচ্ছেন ABS। ডাইমেনশনের কথা যদি বলতে হয় তাহলে সাবউফারের ওয়েট হচ্ছে 41.2 cm, সাবউফারের হাইট হচ্ছে 48.5 cm, সাবউফারের ডেপথ হচ্ছে 20 cm, সাবউফার ওয়েট হচ্ছে 11 কেজি, স্যাটেলাইট স্পিকারের ওয়েট হচ্ছে 12 cm, স্যাটেলাইট হাইট হচ্ছে 30.7 cm, স্যাটেলাইট ডেপথ 12 cm, সেন্টার স্যাটেলাইট ওয়েট হচ্ছে 12 cm, সেন্টার স্যাটেলাইট হাইট হচ্ছে 30.7 cm, সেন্টার স্যাটেলাইট ডেপথ 12 cm, সেন্টার স্যাটেলাইট ওয়েট হচ্ছে 0.5 কেজি, ওয়েট হচ্ছে 49 cm, হাইট হচ্ছে 36.4 cm এবং ডেপথ হচ্ছে 58.2 cm। তো চলুন একবার কিছু মিউজিক প্লে করে শুনে নিই এর আউটপুটটা কীরকম।
যথেষ্ট পরিমাণ বেস রয়েছে এবং সাউন্ডটাও খুবই ভালো। পরবর্তী ভিডিওতে আমি রিভিউ করব। রিভিউটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।